এক সময়ের কথা, গভীর এক বনে ছিল এক আশ্চর্য গাছ যার নাম রংবেরঙের ডিম গাছ। গাছটি ছিল সত্যিই অবাক করার মতো। এর ডালে ঝুলত লাল, নীল, সোনালি, রূপালি, সবুজ আর বেগুনি রঙের ডিম। শুধু সুন্দর দেখতেই নয়, এই ডিমগুলোর ছিল জাদুময় শক্তিও। বনটির বাসিন্দা ছিল বাঘ, ভাল্লুক, সিংহ, শিয়াল ও আরও অনেক প্রাণী। তারা জানত রংবেরঙের ডিমগাছ বনকে ভালোবাসায় ভরিয়ে রাখে, আর তার জাদুতে বন সবসময় সতেজ থাকে। তবে এই গাছের রক্ষক ছিল এক মেঘ পরী, যার সফেদ ডানা আর রূপালি চুল দেখলে মনে হতো যেন সে আকাশের এক টুকরো মেঘ। মেঘ পরী রাত দিন পাহারা দিত যেন কেউ গাছটির ক্ষতি না করতে পারে। কিন্তু একদিন বনের ধূর্ত শিয়াল মনে মনে এক ফন্দি আঁটল। সে ভাবল, যদি আমি এই জাদুর ডিমগুলো নিয়ে নিতে পারি, তাহলে আমিই হব বনের সবচেয়ে শক্তিশালী প্রাণীও। এক গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে, শিয়াল আস্তে আস্তে রংবেরঙের ডিমগাছের দিকে এগোল। সে একটি সোনালি ডিম ছুঁতেই হঠাৎ ঝলসে উঠল আলোও। মুহূর্তেই আকাশ থেকে নেমে এলো মেঘ পরী, তার চোখে বিদ্যুতের ঝলকও। সে বলল, শিয়াল, তুমি কি জানো, এই গাছ কেবল বনের শান্তির জন্য, কেউ নিজের স্বার্থে এর জাদু নিতে পারবে না। শিয়াল ভয় পেল, কিন্তু ধূর্ততা ছাড়ল না। সে বলল, আমি তো শুধু একটু দেখতে এসেছি। কিন্তু পরী হেসে বলল, আমি তোমার চতুরতা বুঝি, শিয়াল। তখন পরী একটি জাদুমন্ত্র উচ্চারণ করল, আর শিয়ালের চারপাশে মেঘের এক ঘূর্ণি তৈরি হল। শিয়াল চিৎকার করল, ওহ না, আমাকে মুক্ত করো। পরী বলল, তুমি যদি সত্যি অনুতপ্ত হও তবে আর কখনো লোভ করবে না। শিয়াল কাঁদো কাঁদো হয়ে বলল, না না, আমি আর কখনো এমন কিছু করব না। পরী তখন মেঘ সরিয়ে দিল, আর শিয়াল দ্রুত পালিয়ে গেল, কখনো আর গাছের দিকে তাকায়নি। পরদিন সকালের আলোয় সব প্রাণীরা জেগে উঠে গাছটিকে অক্ষত দেখে খুশি হল। বাঘ বলল, মেঘ পরী না থাকলে হয়তো আমরা আজ জাদুর গাছটিকে হারাতাম। ভাল্লুক বলল, শিয়াল এখন বুঝেছে, লোভ করে কিছু পাওয়া যায় না। সিংহ গম্ভীর গলায় বলল, আমরা সবাই যদি একসঙ্গে থাকি তবে আমাদের বন সবসময় নিরাপদ থাকবে। মেঘ পরী মুচকি হেসে বলল, সত্যিকারের শক্তি লোভে নয়, ভালোবাসায়। তারপর সে মৃদু বাতাসের মতো মিলিয়ে গেল আকাশের নরম সাদা মেঘের মাঝে। রংবেরঙের ডিমগাছ তখন আরও উজ্জ্বল হয়ে উঠল, যেন প্রকৃতির আশীর্বাদ তার সঙ্গে রয়েছে। বনের প্রাণীরা তখন থেকে আরও একসঙ্গে থাকল, ভালোবাসা আর বিশ্বাস নিয়ে। তারা বুঝল, জাদু কেবল তাদের জন্য যারা প্রকৃতিকে ভালোবাসে ও লোভ ত্যাগ করে। আর সেই বনে রংবেরঙের ডিমগাছ যুগ যুগ ধরে রঙিন আলো ছড়িয়ে যেতে লাগল।